থাম্বনেল দেখে তো বুঝতে পেরেছো কি ভিডিও আনতে চলেছি, টক্সটা রিভিউ দিতে চলেছি। আর পুরো টক্সটার অনার কে আছে সেই ভাইটাকেও দেখাবো। আমি সূর্য এমডি স্টাইল নিউ ব্র্যান্ড নিউ ভিডিও। আজকে খুব ইন্টারেস্টিং হতে চলেছিল, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আজকে আমার কাছে গাইস ব্লু টক্স আছে, এই দেখো 24 বাইক, খুব সুন্দর ভাই, পুরো একদম ডাউনহিল বাইকের মতন, কোনো আওয়াজ টাওয়াজ নেই আর কি। বাইক খরচা করলে তো আওয়াজ হবেই না অবভিয়াসলি। তা এই বাইকটা আজকে আমি রিভিউ দিতে চলেছি, চলুন লেটস গো। এই সাইকেলের যে অনার সে আমার সামনেই আছে। চলে গেছে সাইকেলের কস্ট বানাতে তার আইডিয়া নেই, তার ভাইয়ের বানাতে সাইকেল এত টাকায় খরচ করে ফেলেছে, কোনো আইডিয়া নেই। সাইকেলে যা যা পার্টস আছে আজকে আমরা পুরো A to Z রিভিউ দিতে চলেছি। এর আগেও রিভিউ দিয়েছি, একটা চুটিয়া ইউটিউবার রিলেট করে দিয়েছে ভিডিওটা। তা বাই দ্য ওয়ে, তো চলুন আজকে ভিডিওটা খুব ধামাকা হবে। আমার ভাইকেও একটা সাবস্ক্রাইব লাইক করে দিন, ও স্টুডেন্ট, স্কুলে পড়ে। তোমার নাম কি? অভিরূপ পাল। তা চলুন বেশি কথা না বললে স্টার্ট করা যাক, লেটস গো। অ্যাকচুয়ালি গাইস এটা পুলুটক্সের ফ্রেম আছে, পুলুটক্স বোস্টন ফ্রেম আছে, খুব সুন্দর, একদম বিগিনারদের জন্য হেভি ফ্রেম। আর যারা প্রো রাইডার তাদের জন্য বলবো না হেভি ফ্রেম, কেন এটা অ্যাকচুয়ালি বেসিকের জন্য কোম্পানি বানিয়েছে। যে ফ্রেমটা আছে ফ্রেমের অ্যালাইনমেন্টটা খুব সুন্দর। কেন বলছি, ফ্রেমটা দেখো কত সুন্দরভাবে ফিনিশিং করেছে, ফিনিশিংটা খুব সুন্দর লেগে যায়। আর এদিকে দেখো কোনো ঝালার কোনো চিহ্ন দেখা যাচ্ছে না, এই জিনিসটা ব্লার করবে। কোম্পানি ভালো ম্যানুফ্যাকচার করেছে। এই জিনিসই খালি স্টান্ট রাইডারের মুখে শুনি, ডাউন ফ্রেম ভাই, এটা এত ডাউন আমার ডাটমোড়ের সাইকেলের থেকেও বেশি ডাউন। সেক্সি লাগছে, আসলে যে পয়েন্ট সিস্টেম করেছে খুব সুন্দর বানিয়েছে, কোনো ভাঙার কোনো চান্সই নেই। যেরকম বর্ষে যেরকম বানিয়েছে, আর নতুন ফ্রেম কাটতে হয়, এই ফ্রেমে কোনো কাটাকাটি করতে হবে না, খালি সুন্দর করে সেটিং করলেই হবে। তারপরে আমরা নেক্সটে যাই। গাইস এখন আমি হ্যান্ডেল নিয়ে কথা বলবো। যে হ্যান্ডেলটা আছে ওটা ওয়েক, এই হ্যান্ডেলটা আমার সাইকেলেও লাগানো আছে। এই হ্যান্ডেলের পারফরমেন্স আমি বলবো আই হোপ খুব ভালোই। তা আমি এখনো স্ট্যান্ড করছি, এখনো ভাঙতে পারিনি। খুব সুন্দরই 780 হ্যান্ডেল আছে, একদম রাইজার আলা, খুব সুন্দর সেক্সি সিস্টেম আছে। রেমবো কালারে এফএমএ STR রেমবো কালারে, খুব সুন্দরই। আমি এটা সেক্সি বলবো না, যেহেতু রেমবো কালারের সাথে আমার অনেক দুশ্মন আছে। অ্যানোরাইজ। বাট নেক্সট আসছি আমি যে ব্রেক আছে 201, খুব সুন্দর ব্রেক, সামনের পিছনে দুটোই 201 লাগানো আছে। শিমানোর ব্রেক, ব্র্যান্ড নিউ। সামনে যে রোটারটা আছে স্কাই রাইডারের রোটার আছে, খুব সুন্দর। আর বাই দ্য ওয়ে আমার কিছু কথা যদি ভুল হয় ক্ষমা করে দিও, আমার কথা অনেকটাই ভুল হয়, একটু রানিং বলি তো। আর পিছনে আছে RT50 6 রোটার, শিমানোর ব্র্যান্ড নিউ, খুব সুন্দর ভাই, ভালোই বিল করেছে। সাসপেনশন নিয়ে কথা বলবো। এই সাইকেলে যে সাসপেন্সারটা আছে এটা এয়ার ফক, ঠিক আছে, যেটা নর্মাল বেসিক, অ্যাকচুয়ালি চাইনার প্রোডাক্ট আছে। স্টিকারটা আছে রক শকের স্টিকার, ঠিক আছে ভাই, ক্রেজি। পুরো আমরা নেক্সট যাচ্ছি ক্র্যাঙ্ক সেটটা আছে FXTR, তা খুব সুন্দর ক্র্যাঙ্ক সেট। অ্যাকচুয়ালি এটা অ্যাক্সেল আলা, হলোটেক না, কিন্তু দেখতে কিন্তু হলোটেক লাগছে। চেনডিংটা আছে মনে হয় IX এর চেনডিং আছে, হ্যাঁ দেখে মনে হচ্ছে। চেন গাইড লাগানো আছে, খুব সুন্দর অ্যালয়, যেটা সবার সাইকেলে লাগানো থাকে। আর বাই দ্য ওয়ে ব্লু কালারের ওয়েকের প্যাডেল আছে, খুব সুন্দর। নেক্সট আমরা যাবো হচ্ছে হুইল সেট। যে হুইল সেটটা আছে এটা অ্যাকচুয়ালি টায়াল বাইকে, তা সবাই বলে অ্যাকচুয়ালি এটা টায়ালের না। হুইল সেটটা আছে টায়াল প্রো MTB, তা অ্যাকচুয়ালি এটা সবাই বলে টায়ালের ইউজ করে, বাই দ্য ওয়ে না, ঠিক আছে, এটা একদম বানানো কথা। বেসিক চালানোর জন্য এই রিমটা ভালো, বিগিনারদের জন্য, যারা পুরো রাইডার তাদের জন্য না। 3-4টে ক্যাঙ্গারু মারলেই ভেঙে ফেলবে। গাইস পিছনের চাকা হুইল যেরকম সেটিং করেছে, সামনের চাকাও সেমই সেটিং করেছে, তাই জন্য আমি সামনেরটা পুরো একদম খুলে আবার বললাম না, সেমই লাগানো আছে, সেম রিং, সেম স্পোক, সেম টায়ার, সেম টিউব। র্যানসন সিটি টায়ার আছে, আর যে টিউবটা আছে এটা র্যানসনের টিউব আছে। আই হোপ স্পোকগুলো খুব সুন্দরই লাগছে। এদিকে সবুজ কালার স্পোক আছে, একটু দামি আছে। পেছনে স্পোক। হাফ নিয়ে কথা বলবো। যে হাফটা আছে হাসান প্রো 4 আছে, রেমবো কালারের আছে। রেমবো কালার শুনে তো আমার মাথা গরম হয়ে যায়। আর গাইস সাউন্ডটাও ভালোই, খুব সুন্দর লাউড সাউন্ড আছে। তা ট্যাঙ্কির থেকে একটু কম, কিন্তু খুব ভালো, আমি বল ভালো। আমার সাইকেল এখনো লাগাতেই পারলাম না। এদিকে ভাই ছোট ভাই কি সুন্দর লাগিয়ে নিচ্ছে, বিশাল লাগিয়ে নিয়েছে, আরিয়ান লাগিয়ে নিচ্ছে, আরিয়ান তো লাগে খুব ভালো। আর পিছনে যে অ্যাক্সেল আছে এটা ভূগোলের অ্যাক্সেল আছে, যেটা ভ্যানে লাগানো থাকে বেসিক। আর যে পেকটা আছে, যে পেক্স হচ্ছে নর্মাল পেক্স, ঠিক আছে, আমার কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমার কাছে যে পেক্সগুলো পাবে একটু দাম বেশি, 1000 টাকা জোড়া। তা গাইস আমার সাইকেল লাগানো আছে, দেখতে তো পাচ্ছ, খুব সুন্দর কেরিজি। মাল নেবেন তারপর পয়সা দেবেন, কোনো অসুবিধা নেই, কিন্তু একটু টাইম লাগবে, বানাতে টাইম লাগে, আমি নিজেই বানাই। তারপর আমরা নেক্সট যাচ্ছি। ঠিক দুঃখ বিষয় সাইকেলে দেখো স্ট্যান্ড লাগানো, তা কিছু করার নেই। ভাই অ্যাকচুয়ালি স্টুডেন্ট, তা ও অত স্ট্যান্ড করে না, ও একটু শো অফ করার জন্য
বুঝতেই তো পারছো। তো ঠিক আছে, ছোট মানুষ এখন আমরা ভাই এই বসে এত ভালো সাইকেল পাইনি, আমি তার সাইকেল আবার রিভিউ দিচ্ছি। আর যে হাফ আছে ওটা তো পিয়ারই আছে, নতুন করে বলার কিছু নেই। এবার নেক্সট যাচ্ছে হচ্ছে শিফটার আছে, আল্টাসের শিফটার। তা আমি আগে আল্টাস ইউজ করেছি, মানুষ বেশি ইউজ করতাম, খুব ভালো। এগুলো অত সহজে খারাপ হয় না, সাইকেলটা খুব সুন্দর লাগে রিভিউ করে, আর অনেক দিন পরে হেভি লাগে। ফটো আসো। ভাই আমার ফ্যান প্লাস দেখো ভাই, আলাদাই সিন। রিভিউ দিতে তো ফ্যান প্লাস কিনে। চলো গাইস, আমি এখন গিয়ার সেট নিয়ে কথা বলবো। গিয়ার সেটে যে ডিএলআর আছে, অ্যালটাসের ডিএলআর আছে। আমি অ্যালটাস চালিয়েছি, খুব সুন্দর পারফরমেন্স দেয়। ডিএলআরটার দাম হচ্ছে 1900 টাকার দাম। এইসব পার্টসের বিভিন্ন রকম দাম থাকে, যেরকম পুর দেবেন সেরকম মিষ্টি হবে। আমরা চেন নিয়ে কথা বলবো। যে চেনটা আছে কেএমসির চেন আছে, খুব সুন্দর কেএমসির চেন, আমি এখনো চালাই, খুব ভালো পারফরমেন্স দেয়। 1000 টাকা থেকে এরকম দাম আছে। এরপর আমরা যাচ্ছি ক্যাসেট আছে 9 স্পিডের ক্যাসেট, ওটা লোকাল আছে, ওটার দাম হবে 1200-1300 টাকা দাম। এরপরে আমরা নেক্সট যাচ্ছি গ্রিপ। যে গ্রিপটা আছে লোকাল গ্রিপ আছে, গ্রিপটা আগে আমি চালিয়েছি, 2 দিন চালিয়ে ভেঙে যায়। এমনি লোকাল দোকানরা আবার বিক্রি করছে 300-400 টাকাতে বিক্রি করছে। অ্যাকচুয়ালি গ্রিপের অত দাম না, 300 টাকাও দাম না, 400 টাকাও দাম না, এই গ্রিপের অনলি 100 টাকা দাম। তাও যে যা পাচ্ছে মাথায় বাড়িয়ে নিয়ে নিচ্ছে বাচ্চাদের কাছ থেকে। গ্রিপটা আছে পার্পল কালারের গ্রিপ আছে, খুব সুন্দর দেখতে, সুন্দর, কাজের কিচ্ছু না। এরপর আমরা নেক্সট যাচ্ছি গলার হেডসেট আছে সিলভারিং হেডসেট। তাই কোম্পানি অ্যাকচুয়ালি খুঁজে পাচ্ছি না কী কোম্পানি আছে, আই হোপ লোকালই আছে। এর দাম আছে 1500 টাকা হেডসেটের দাম। আমি যে সিটের উপরে বসে আছি, এটা ফোরামা সিট আছে, তা 2500 টাকা দাম আছে। সিটটা কিন্তু দেখে মনে হচ্ছে না এত দাম, একটু দাম বেশি, আই হোপ বেশি। আর যে গ্রিপ নিয়ে কথা বলছিলাম, গ্রিপটা আবার 500 টাকা শুনছি। এই সাইকেলের যে অনার সেই আমার বলছে 500 টাকাতে বিক্রি করছে। এরকম করা ঠিক না গাইস। মাঠগাটটা দাম আছে 450 টাকার দাম। মাঠগাটটা খুব সুন্দর, দেখতে পাচ্ছ, খুব সুন্দর ডিজাইন করা। আই হোপ গাইস আমার ভিডিওটা কেমন ছিল অবশ্যই বলবেন কমেন্ট বক্সে। আর এরকম ভিডিও যদি লাগে অবশ্যই আরও ভালো ভালো রিভিউ দেবো। আর এই সাইকেলের যে অনার আছে তার সাথে একটু কথা বলে দিচ্ছি। সাইকেলটা যে আমি রিভিউ দিলাম কেমন লাগলো? খুব ভালো লাগলো, খুব ভালো লেগেছে। তা আই হোপ গাইস আপনাদের সাইকেল যদি রিভিউ দিতে হয় অবশ্যই কিন্তু আমার কাছে চলে আসবেন, আমি রিভিউ দেওয়ার জন্য উপস্থিত থাকবো। এটা তো আমারই সাইকেল। ও আচ্ছা, ঠিক আছে। এরপরে আরিয়ানের সাইকেলটা রিভিউ দেবো পরে, নেক্সট টাইম। তোমার সাইকেলটা খুব সুন্দর বিল্ড করেছো, তা বাবা মা সাপোর্ট করে? তারপর অ্যাকচুয়ালি কি নিজে টাকা জমিয়ে করেছো? আচ্ছা, হিম্মত বলো তো। দেখো গরিব হোক বড়লোক হোক আর এরকম ফারাক পড়ে না, মন যদি চায় না খালি ভাববা এই জিনিসটা করবো তো করেই ছাড়বে হবে, আর কি টার্গেট নিতে হবে। নাইস টু মিট ইউ। চলো লেটস গো।